বসন্তের কোমল হাওয়ায় যখন গাছের ডালে নতুন কুড়ি ফোটে, পাখিরা গানে ভরে তোলে আকাশ, তখনই আসে হোলি, ভালোবাসা, আনন্দ আর রঙের উৎসব। কিন্তু এই রঙের পেছনে লুকিয়ে আছে এক গভীর আস্থার গল্প, সত্যের জয়ের গল্প। অনেককাল আগে এক শক্তিশালী অথচ অহংকারী অসুর রাজা ছিলেন, হিরণ্যকশিপু। তিনি এতটাই গর্বিত ছিলেন যে নিজেকেই ঈশ্বর ভাবতেন। রাজ্যে আদেশ ছিল সবাই তাকে পূজা করবে। কিন্তু তারই ছোট ছেলে প্রহ্লাদ ছিলেন সম্পূর্ণ ভিন্ন স্বভাবের। কোমল হৃদয়ের প্রহ্লাদ সারাক্ষণ ভগবান বিষ্ণুর নাম জপ করতেন। তার বিশ্বাস ছিল অটুট, তার ভক্তি ছিল অমলিন। পুত্রের এই ঈশ্বরভক্তি হিরণ্যকশিপুর অহংকারে আঘাত হানে। ক্রুদ্ধ রাজা নানা উপায়ে প্রহ্লাদকে শাস্তি দিতে চান, কখনো পাহাড়ের চূড়া থেকে ফেলে দিতে, কখনো বিষ খাওয়াতে। কিন্তু প্রতিবারই অদৃশ্য শক্তির মতো ভগবানের কৃপা প্রহ্লাদকে রক্ষা করে। অবশেষে রাজা তার বোন হোলিকাকে ডেকে পাঠান। হোলিকার এক বর ছিল, আগুন তাকে স্পর্শ করতে পারবে না। পরিকল্পনা হল হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে অগ্নিকুণ্ডে বসবে। রাতের আকাশে জ্বলে উঠল আগুনের লেলিহান শিখা, চারদিকে ভয় আর উত্তেজনার ছায়া। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল, ভক্ত প্রহ্লাদ অক্ষত রইলেন, আর অহংকারে ভরা হোলিকা আগুনেই ভস্ম হয়ে গেলেন। সেই দিন প্রমাণিত হল, অহংকারের চেয়ে ভক্তি বড়, অন্যায়ের চেয়ে সত্য শক্তিশালী। এই ঘটনার স্মরণে হোলির আগের রাতে পালন করা হয় হোলিকা দহন, অসত্য ও অন্যায়ের বিনাশের প্রতীক হিসেবে। আর পরদিন আকাশ ভরে যায় রঙের উল্লাসে, লাল ভালোবাসার, সবুজ আশার, হলুদ আনন্দের, নীল বিশ্বাসের প্রতীক হয়ে মানুষে মানুষে মিশে যায়। সব ভেদাভেদ ভুলে একে অপরকে রং লাগায়, মিষ্টি খাওয়ায়, আর হাসির সুরে ভরে ওঠে চারদিক। হোলি আমাদের শেখায়, বিশ্বাস থাকলে ভয় থাকে না, সত্যের পথেই শেষ পর্যন্ত জয়ী হয়। ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে সুন্দর রং। শুভ হোলি। রঙে রঙে ভরে উঠুক তোমার জীবন, হৃদয় আর স্বপ্ন।